এই যাইব তো এটা সোজা পরে আবার এটা খোসা দিয়ে উপর দিয়ে লাই দিয়ে যাইব না তার কোনো দিন তালা একটা সাইড দিয়ে 5টা 6টা 7টা 1.5 লাখ টাকা লাগে দাঁড়াবে 1.5 লাখ টাকা লাগে দাঁড়াবে তালার অভাব নেই তো যাইতে হবে তালা তোলা কিনে তো রাইতে পারতে হবে না আজকে যেতেই পাবো না তো যেতে পারবে না তালা কিনে পারতে হবে না তোমার খানাটা খাইতে পড়ে চলে যেতে আমি যদি আমার টাকা দেখাবো না এটা কি আবার পারবেন না দেখুন বুঝে গেছে সম্ভব আই করবো আর গিয়েছে না তারিখ বেজে আয় করলাম এই বুঝে থাকবো না কিরোড়া দিয়াবি না জায়গায় মজা পাইছো ঘুমায় কিরে ঘুমাস দিগায় ভিডিও হচ্ছে এই হচ্ছে দুনিয়া তার কত কিছু আরে দিগা যাবো কেন তোর লাইক করছে কত কিছু করে আমি বাবু গেলাম তাই কাবার ফোন দিছে কেন না ওর বুঝলে কথা বাবু ভাই কি বাড়ি থাকে কোন জোর লাগে